হ্যাঁ, পরজন্মে তুমি যদি হও আকাশ, আমি হব সূর্যতারা। এই ছোট্ট জীবনে যৌবন, ভালোবাসা, প্রেম, আলাপন, স্বাদ মেটে না। যদি হই মেঘ, উড়ে উড়ে ক্লান্ত হয়ে যাব। একদিন বৃষ্টি হয়ে ঝরে হব বিলীন। তুমি যদি হও পাখি, আমি হব হাওয়া, ছুঁয়ে নেব ডানার সরে। আকাশের সব রং ঢেলে ডানাতে মাখাবো। তবু সে জীবন পৃথিবীর অবিরল, নিয়ম মেনে হবে মাটি সুশীতল। তুমি যদি হও চাঁদ, আমি হব নদী, তোমার বিচিত্র সব ছবি প্রতিনিয়ত জল রঙে ঢেউয়ের তালে তালে এঁকে যাব আমি। যদি পাহাড়ের বুক চিরে প্রলম্বিত হই, শুধু বয়ে যাব। সবুজ ঘাসের মসৃণ ত্বকে মরুভূমিকে সবুজ বানাবো। তবুও তো স্বপ্ন থেকে যাবে, তবে সাগর সংগ্রামে যৌবন মিলাবো। পরজন্মে তুমি যদি হও আকাশ, আমি হব শুকতারা। অনন্ত পরমাণু নিয়ে সুখী প্রেমে হব হারা। অবসরে দেখে যাব কোন এক গ্রহ নক্ষত্রের বুক চিরে কে বা আসে, কে বা যায়। পৃথিবীর কোন ছবি মুগ্ধ দৃষ্টিরে দেখে যায় আকাশের সেই রূপটা। কথার মায়ায় জাল বনে কবি লিখে যায় শাশ্বত প্রেমের কবিতা। নেক্সট। পরের কবিতা, একটি নদী। আমি একটি নদী, আমি শান্ত। আমার বুকে জোয়ার নেই, নেই ভাটা। আছে শুধু বুক জুড়ে টলটলে পবিত্র জল। কেউ বুঝতো না এই নদীকে, কেউ নদী বলে আবার মানতেই চায় না। সবাই বলে জোয়ার নেই, ভাটা নেই, সেটা আবার নদী নাকি? তার চেয়ে অনেক ভালো কালো নদীর জল। তাতে শাপলা ফোটে, জলে হাঁস চড়ে, জেলেরা মাছ ধরে। আবার অনেক সময় দেখা যায় সূর্যের আলো পড়ে দিঘির জল ঠিক নদীর মতো টলটল করছে। তখন তাকে কালো মনেই হয় না, বরং মনে হয় নদীর থেকেও স্বচ্ছ। কখনো যতই কালো, তবু তো তাতে সূর্যের ছোঁয়া লেগেছে। সে আজ নদীর থেকেও পবিত্র, আর জল নদীর থেকেও স্বচ্ছ, টলটলে আর স্নিগ্ধ। আমি একটি নদী, আমি শান্ত। কেউ বুঝলো না আমাকে, কেউ চিনল না আমাকে। চিনল শুধু গুটি কত অজানা, অচেনা, যাযাবর শীতের পাখিরা, যারা শুধু ক্ষীণ সময়ের জন্য আসে, নদীর পাড়ে বসে, উপভোগ করে, আবার সময় ফুরোলে উড়ে যায় নিজের ঠিকানায়। পরের কবিতা, ভালোবাসা। তোমাকে অমর ভালোবাসা দেব বলে প্রতিটি স্পন্দনে যে ভাষা লিখেছি আমি আমার হৃদয়ে, সে ভাষা শুধুই প্রেমের ভাষা নয়, মিলনের ভাষা নয়। সে ভাষা শুধুই যে বন্ধুত্বের ভাষা, চেতনার ভাষা। তারই নাম ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা। নেক্সট। আপনারা সবাই অপেক্ষা করুন, অর্পিতা ব্যানার্জি আপনাদের কবিতা আরো শোনাবে। অর্পিতার প্রচুর কবিতার ডালি আছে। আজকে সব করব খালি, যত আছে ডালি সব করব খালি। পরের কবিতা, আমি হলাম ফুল বাগানের মালি। পরের কবিতা, প্রিয়। জীবনে অনেক যন্ত্রণার মধ্যে থাকা প্রিয়। জীবনে কিছু ভাগ করে নেবে, কিছু মুক্তির স্বাদ, কিছু চাপা কান্না, এত কিছু আর্তনাদ বুঝিয়ে দিচ্ছে অপর অস্তিত্ব। বারবার ছুটে যাচ্ছি গহীন থেকে আরও এক গহীনে। চেনা মুখগুলো একে একে বিবর্ণ হয়। এক হাত ধরা আমার সাজে না, তবু অনেক সংকোচে জানাই কিছু
কিছু ভাগ করে নেবে, কারণ যে নাবিক হারাইছে গতি সে জানে খড়কুটো জীবনের মাঝে কতটা দামি আর কতটা প্রয়োজন। মনে হয় আমার তোমাকে প্রিয় আর বলবার কিছু নেই। পরের কবিতা শ্রাবণ। শ্রাবণ ধারা ঝরেছে আজ আকাশের মুখ ভার, বাদল মেঘে ছেয়ে আছে আজ চারিদিক অন্ধকার। ঝমঝমিয়ে বৃষ্টি পড়ে, পুকুর নদীর সব জলে ভরে, চাষের মুখে হাসি ফোটে, তাদের হাতে লাঙ্গল ওঠে। পাখিগুলো সব ভিজছে জলে, বসে তারা গাছের ডালে, এদিক ওদিক চেয়ে দেখে যদি কিছু খাবার মেলে। কুকুর বিড়াল ভিজে ভিজে খাবার খোঁজে আপন মনে। অলস দুপুর কাটাই বসে, বৃষ্টি পড়ার শব্দ শুনে স্মৃতির পাতায় মন চলে যায়, কত কথায় দাগ কেটে যায়। বৃষ্টি ঝরার মতো সেজে নিমেষেতে হারিয়ে এসে যায়। ঠিক আছে, আজকে অবধি। পরের কবিতা প্রেম। ভাবি যখন তোমার কথা মন করে উতলা, তোমার জন্য মনের দুয়ার সবসময় খোলা। চাঁদের সেই আলো তুমি আমার জন্য ভালো, সূর্য দেয় আলো, নিশ্চিত তুমি এখন আমায় একটু ভালোবাসো। চাঁদের মতো মুখটি তোমার, ফুলের মতো হাসি, মন করেছে আমার এখন তোমার কাছে আসি। নেক্সট। পড়ো না। মায়ের আগমন। স্বর্গ থেকে মর্তে আসেন, করতে মা আশীর্বাদ, সঙ্গে আসেন সন্তানেরা, সাথে নিয়ে প্রতিভা। মা যাবেন সিংহের পিঠে, দমন করতে অসুর, লক্ষ্মী গণেশ আসেন সাথে, পেঁচা আর ইঁদুর। মা সরস্বতী আসেন হাতে নিয়ে বীণা, ময়ূর চলে আসেন কেবল দেবরাজ কার্তিক। আলো করে রাখেন তারা মর্তের চারদিক, যে 4 দিন থাকেন মা আলো করে ধাম, আমরা থাকি মহল্লাসে দূর করে অন্ধকার। সবার উপরে থাকেন যিনি, তিনি মহাদেব, তিনি হলেন বিশ্বপিতা, তার কথাই শেষ।